আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে বের হয়েছি কিছু টয়েস ফাইন্ড করার জন্য। সো ইয়েস, দেখেন আমাদের কালেক্টিং বাস্কেট কিন্তু এখানে আছে। ওয়াও গাইস, দেখেন আমরা কিন্তু কালেক্টিং বাস্কেটের পাশে কিন্তু একটি টয় ভেহিকেল পেয়েছি। ওয়াও, অসাধারণ কিন্তু একটি টয় ভেহিকেল। ওয়াও, বিএমডাব্লিউ গ্রিন অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনে একটি হেভি প্লাস্টিকের একটি টয় ভেহিকেল, 4 চাকার অসাধারণ একটি বিএমডাব্লিউ। ওয়াও গাইস, সো এটা আমরা ফার্স্ট ভেহিকেলটি আমরা পেয়ে গিয়েছি। সো চলেন বাস্কেটে রেখে দিই অ্যান্ড এদিকটা কিছুটা দেখি। ওয়াও গাইস, ওয়াও অসাধারণ। ওয়াও, একটি বিগ একটি ট্রির মাঝে আমি কি পেয়ে গেলাম? ওয়াও, একটি অসাধারণ অ্যাম্বুলেন্স রেস্কিউ কার। ওয়াও, অসাধারণ কালারের মধ্যে, হেভি প্লাস্টিক, এটাও অসাধারণ। ইয়েস, সো 4 চাকার একটি অসাধারণ একটি ভেহিকেল। সো চল কিছুটা আমরা ড্রাইভ করে দেখাই। ওয়াও, অসাধারণ গাইস। ওয়াও, ইয়েস। সো আরেকটি 4 চাকার একটি অসাধারণ রেস্কিউ অ্যাম্বুলেন্স কার পেয়ে গেলাম। ওয়াও গাইস, দেখেন, ওয়াও আরও কিছু দেখা যাচ্ছে এখানে। ইয়েস, সো এটা আমরা রেখে দিই। সো চলো ও সাইডটা দেখা যাক কী কী টয়কেল আমরা এখানে পেয়ে পারি। ওয়াও গাইস, ইয়েস, একটি অসাধারণ স্কুল বাস। ইয়েস, দেখেন, ওয়াও, দেখো গাইস, অসাধারণ একটি স্কুল বাস, 4 চাকার একটি আমেরিকান স্কুল বাস। ফরেন দেশে এই ধরনের স্কুল বাসটি দেখা যায় সচরাচরে। সো ওয়াও, দেখেন কম্বিনেশন অ্যান্ড কালার কিন্তু অসাধারণ কিন্তু গাইস। ওয়াও, সো এটা আমরা রেখে দিই। 3টি টয় ভেহিকেল আমরা পেয়ে গেলাম। ওয়াও গাইস, ইয়েস, আরেকটি টয় ভেহিকেল এখানে পেয়ে গিয়েছি, এই ডাবল ডিকার বাস। ইয়েস, একটি ডাবল ডিকার ফ্রিকশন বাস, বেন্টেনের গ্রিন স্টিকার, ইয়েলো কালার ফুললি বডিটা, হেভি প্লাস্টিকের একটি 4 চাকার অসাধারণ ব্ল্যাক অ্যান্ড সিলভারের মধ্যে একটি ডাবল ডিকার বাস। ওয়াও গাইস, সো এটা রেখে দিই। সো সামনের দিকে কিছু দেখা যায়। ওয়াও গাইস, ওয়াও, এটা কিন্তু আমার অনেক পছন্দের একটি ভেহিকেল গাইস, একটি ফাস্ট ফুড কার। ওয়াও, একটি অসাধারণ হোয়াইট ব্লু পিঙ্কের মধ্যে অসাধারণ, দেখেন একদম রিয়েলিস্টিক কিন্তু। ওয়াও, অসাধারণ কিন্তু একটি ভেহিকেল গাইস, ফাস্ট ফুড কার। ইয়েস, সো এটা কালেক্ট করে নিই। ওয়াও, আজকের কিন্তু অনেক সুন্দর সুন্দর টয় ভেহিকেল পাওয়া যাচ্ছে। ওয়াও গাইস, আরেকটি টয় ভেহিকেল কিন্তু আমরা পেয়ে গিয়েছি এই ব্যালকনির মাঝে, বুলডোজার ট্রাক, কনস্ট্রাকশন বুলডোজার ট্রাক। ওয়াও, একদম রিয়েলিস্টিক গাইস, চলেন কিছুটা ড্রাইভ করে দেখাই। ওয়াও, অসাধারণ কিন্তু গাইস, দেখেন মোটরটি এখনও কিন্তু চলতেছে গাইস। ওয়াও, অসাধারণ একটি মোটরের একটি বুলডোজার ট্রাক। ওয়াও, একদম রিয়েলিস্টিক, রাইট? ওয়াও গাইস, সো এটা আমরা রেখে দিই। সো দেখেন অনেকগুলো কিন্তু ফ্রুটস আছে এখানে। ওয়াও, ওয়াও গাইস, দেখেন ফ্রুটসের মাঝেও কিন্তু একটি গাছের মধ্যে আমরা একটি টয় ভেহিকেল পেয়েছি। ওয়াও, একটি অডি পুলিশ কার, অসাধারণ ইয়েলো কালারের মধ্যে, লাইটসগুলো কিন্তু অসাধারণ। ওয়াও, 4 চাকার একটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটি অডি পুলিশ কার, হেভি প্লাস্টিকের। ওয়াও, একদম রিয়েলিস্টিক গাইস। ওয়াও, সো এটা আমরা রেখে দিই। সো চলেন কিছুটা আগে দেখি। সো গাইস, এদিকটা কিছুটা দেখি। ইয়েস, ওয়াও গাইস, একটি আর্মি জিপ, অসাধারণ একটি আর্মি জিপ। সো আমরা কিছুটা এই ওয়ালটির মধ্যে কিছুটা ড্রাইভ করে দেখাই। ওয়াও, অসাধারণ কিন্তু গাইস। ওয়াও, একটি অসাধারণ আর্মি জিপ কিন্তু, অফ রোডের একটি আর্মি জিপ আমরা কিন্তু পেয়ে গিয়েছি গাইস। ওয়াও, অসাধারণ কালারের মধ্যে 4 চাকার একটি অফ রোডের একটি আর্মি জিপ। ওয়াও, অসাধারণ গাইস, সো এটা আমরা নিয়ে নিই। সো চলেন কিছুটা আগে দেখি আরও। ওয়াও, টিনের উপরে এটা কি দেখা যাচ্ছে গাইস? ওয়াও, ইয়েস, একটি অ্যানিমাল ট্রাক, 6 চাকার একটি অ্যানিমাল ট্রাক। ওয়াও, অ্যানিমালটাও কিন্তু ভিতরে আছে, কাউটা
ওয়াও, অসাধারণ রাইট গাইস, ব্লু অ্যান্ড অরেঞ্জের মধ্যে অসাধারণ কিন্তু গাইস, ওয়াও, একদম ফুলি রিয়েলিস্টিক কালারটি, 6 চাকার ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জের মধ্যে অসাধারণ টায়ার্সগুলো, ওয়াও। ওকে, এটাও রেখে দিই গাইস, ওয়াও, এটা রেখে দেই। সামনে কিছুটা দেখি, দেখো আমাদের বাস্কেট কিন্তু ফুল হয়ে গিয়েছে গাইস। ওয়াও গাইস, একটি ট্রাকের উপরে দেখো আরেকটি ট্রাক পেয়েছি। ওয়াও গাইস, অয়েল ট্যাঙ্কার, ওয়াও, অসাধারণ কিন্তু, একদম অসাধারণ গাইস। 6 চাকার একটি রিয়েল স্টিকের মতো দেখতে একটি অয়েল ট্যাঙ্কার। ওয়াও গাইস, দেখো এখানে কিছুটা দেখা যাচ্ছে, ওয়াও, হোন্ডার উপরে। সো চলো এই অয়েল ট্যাঙ্কারটি আমরা এখানে রেখে দিই, অ্যান্ড দেন আমরা সামনে গিয়ে দেখি এটা কি হতে পারে। ওয়াও গাইস, একটি পুলিশ বাস, দেখো একদম ব্লু, দেখো একদম ব্লু, একদম ব্লুর সাথে ব্লু ম্যাচিং হয়ে গিয়েছে এই পালসারের উপরে এই পুলিশ বাসটি, অসাধারণ কালারের মধ্যে পুলিশ বাসটি কিন্তু আমরা পেয়ে গেলাম গাইস। সো ইয়েস, সো চল এটা রেখে দিই। সো গাইস দেখো আমি কিন্তু ফুললি আমার বাস্কেটটা ফুল করে ফেলেছি টয় উইকেলস দিয়ে। সো এখানে আর আমি টয় দেখতেছি না। সো হোপ সো আমার কালেক্ট করা আজকে এখানেই শেষ। সো দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস। সো আশা করছি সবাই ভালো থাকবে, অ্যান্ড লাইক করতে কিন্তু ভুলবে না, কমেন্ট করতে কিন্তু ভুলবে না, অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না গাইস। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।